প্রিয় দর্শক, আপনারা সকলে আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করব, আলোচনা না ঠিক অনেকটা শেয়ার বলতে পারেন। আমি নর্মালি সাধারণত এই চ্যানেলে চেষ্টা করি যে কৃষি বিষয়ে বিভিন্ন তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, কিন্তু আজকে একটুখানি ভিন্ন প্রাসঙ্গিক নিয়ে মনে হয় আলোচনা হয়ে যাবে। কেননা আসলে আজকে একটা কাজে, বিশেষ কাজ, আমার বন্ধুর স্কলারশিপের যে বৃত্তি, সেই বৃত্তির টাকাটা বা সেই চেকটা তোলার জন্য আমি আসলে যাচ্ছিলাম ক্যাম্পাস থেকে নব থিয়েটারের দিকে। তো ভাবলাম যে হেঁটে হেঁটে যাবো, অনেকদিন ধরে বের হওয়া হয় না, চিন্তা করলাম বাইরে ট্রান্সপোর্টও নাই এরকম, আর চাচ্ছি না কোনো ট্রান্সপোর্ট নিতে, তো হেঁটে হেঁটে যাবো। তো ভাবলাম যে চন্দ্রিমোদর উদ্যানের ভিতর দিয়ে একটা শর্টকাট নিয়ে নেই, সে কারণেই আজকে এখানে এদিক দিয়ে যাচ্ছিলাম। পরে এই পরিবেশটা দেখে মনে হলো যে না, বেশ সুন্দর একটা পরিবেশ এখানে, এবং দেখলাম প্রায় জনশূন্য বলা যায় এই জায়গাটাকে। এবং পরে আর এখানে যে ব্লগটা করছি, কথা বলছি, মাছ আসলে পকেটে ঢুকায় রাখছি, মাছ আছে। তারপর আসলে দেখলাম, পুরোটা ঘুরে দেখলাম, প্রচণ্ড রকমের একটা কুল একটা এনভায়রনমেন্ট কাজ করতেছে এখানে। কি পরিমাণ পাখি, পাখালি থেকে শুরু করে পুরো পরিবেশটাই সবুজে ভরে গেছে। এবং আপনারা এখনও শুনতে পারবেন যে এখানেও পাখির শব্দ শোনা যাচ্ছে। তো ভাবলাম যে এই বিষয়গুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। তো দেখতে থাকুন আজকের ব্লগ। এটা মানে তেমন কিছু না, জাস্ট যাচ্ছিলাম, ভাবলাম যে কিছু ভিডিও করি, আর মোবাইল দিয়েই সব কিছু করলাম। আশা করি আপনাদের বিষয়গুলো ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হেঁটে চলেছি সামনের দিকে, একদম জনশূন্য চন্দ্রিমা উদ্যান। এতে মজার বিষয় লাগতেছে যে আজকের এই চন্দ্রিমা উদ্যানের পার্কে কখনো এইভাবে লক্ষ্য করা হয়নি আগে। অনেক আগে আসা হয় প্রায়। এই যে কাঁঠাল, মানে এইভাবে কাঁঠাল ধরে আছে গাছে, এই জিনিসটা আসলে কখনো এভাবে আগে কখনো দেখা হয়নি। দেখতেই পাচ্ছেন কতগুলো কাঁঠাল গাছে ধরে আছে। জিনিসটা খুব ভালো লাগলো দেখে। আরো কিছু গাছে দেখলাম আমও ধরে আছে, তো সেটা আসলে খুবই ভালো। এটা হচ্ছে আজকের বিজয় সরণির রাস্তা। এইখানে দেখা যাচ্ছে যে ঢাকা শহরে আসলে করোনার এই পরিস্থিতিতে কী অবস্থা। সামনে ঈদ, আর মানুষজন দীর্ঘদিন ঘরে বসেছিল, এখন কি আর করা, বের হতেই হয়। তো এই হচ্ছে অবস্থা এখানকার। দেখতেই পাচ্ছেন গাড়ি ঘোড়া বেশ ভালোই চলছে বলা যায়। এবং সামনের দিকে যে বিজয় সরণি যে মোড়টা, সেখানে আমি দেখলাম যে মাঝে মাঝে সিগন্যালও পড়ছে। এই হচ্ছে বিষয়। অসংখ্য, এবং আরেকটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে অধিকাংশ মানুষই বেশ সচেতন, সবাই মাস্ক ব্যবহার করছে। অনেকে দেখা যাচ্ছে পিপি পরেও বের হয়েছেন। সব মিলে চলছে আর কি।
একটু জুম করে দেখালে দেখবেন যে গাড়ি বেশ ভালোই ভালো আসছে না, মোড়টাতে বেশ ভালো জ্যাম পড়ছে। একটা বিষয় সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে সাইকেলের যাত্রীরা বেশি, সাইকেল অনেকেই নিয়ে যাচ্ছে। মানুষ সবচেয়ে বেশি ব্যবহার করছে রিক্সা, এবং অনেকের মানে বেশিরভাগই হচ্ছে ব্যক্তিগত পরিবহন, সবই, কোনো পাবলিক ট্রান্সপোর্ট এখানে নেই। মানুষজন বেশিরভাগ রিক্সা ব্যবহার করছে। আর দেখা যাচ্ছে যে প্যাডেল চালিত মানে পায়ে প্যাডেল চালিত রিক্সার চেয়ে ব্যাটারি চালিত রিক্সাগুলোর সংখ্যাটাই বেশি। এখানে গাড়ি ঘোড়া থেমে আছে, কেননা এখানে আমাদের যে সার্জেন্ট আছেন পুলিশ, ওনারা দায়িত্ব পালন করে চলেছেন। গাড়ি ঘোড়া বেশ আছে। সব বড় বড় কাজ। না, এই জিনিসটা এখানে যাচ্ছে না, এটারে একটু জায়গা মতো নিয়ে যাওয়া দরকার। আসছি, যাওয়া যাক কি অবস্থা হয়। 1 2 3। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আমি শেষ করতে চাচ্ছি, কারণ বাইরে বেশ গরম আজকে। কারণ এখানে একটু ঠান্ডা আছে, কিন্তু বাইরে বের হতে গেলে রাস্তা দিয়ে যখন যাবো তখন বেশ গরম পড়ে গেছে। আর রোজা রেখে আসলে বিষয়টা খুবই কঠিন বলতে গেলে। আর আজকে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আসলে এই চ্যানেল অনুসারে অনেকটা বলতে হয় অফ টপিক, তারপরেও মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, সে কারণে এই বিষয়গুলো দেয়া। আর আমি চ্যানেলে সাধারণত কৃষি বিষয়গুলো বেশি দেওয়ার চেষ্টা করতেছি, যাতে করে ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই করোনার যে পরিস্থিতিটা আছে, আসলেই ভয়াবহ পরিস্থিতি। এটা আমাদের খুবই দ্রুত কাটিয়ে ওঠা উচিত একটা বাংলাদেশের মতো একটা দেশের জন্য। শুধু বাংলাদেশ না, পুরো পৃথিবীর জন্য আসলে এই পরিস্থিতি কাটিয়ে ওঠা দরকার। সো ঘেমে যাচ্ছি। বিষয়টা হচ্ছে যে আজকে আমরা যে বিষয়গুলো দেখালাম, আসলে অনেক ভালো লাগছে সব কিছু মিলে। কারণ এই
চন্দ্রিমা উদ্যানের মধ্যে আসলে এইভাবে অনেক যাতায়াত হয়েছে এখানে, কারণ পাশেই থাকি। এই যে এইভাবে ফলগুলো ফলছে, আম, তারপর কাঁঠাল, তারপর জাম গাছে জাম, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে পাখিগুলো। সেই পাখিগুলোর কারণে খুব ভালো লাগছে আমার, যে কি মানে সারাটা সময় পাখির কলকাকলিতে ভরে আছে এই পার্কটা। তো এই সবুজ যে পরিবেশটা এখানে আছে, তো এইটা যদি মানে সবসময় বজায় থাকে আমাদের বাংলাদেশের প্রতিটা জায়গায়, শুধু ঢাকা শহর নয়, তাহলে আমরা অনেক ভালো এবং সুস্থ থাকতে পারবো। আরেকটা বিষয় আমার কাছে চোখে পড়ছে, সেটা হচ্ছে যে আমরা আজকে রাস্তায় যেটা লক্ষ্য করলাম, এবং আমি নিজেও, মানে সবাই মাস্ক পরে বেরোচ্ছি। আগে কিন্তু এটা করতাম না আমরা, কিন্তু এইটা করার ফলে কি হচ্ছে, অন্তপক্ষে যে ধুলাবালি, সেই ধুলাবালি থেকে আমরা কিন্তু বেঁচে যাচ্ছি। সো এইটা আমাদের শরীরে কিন্তু একটা ভালো একটা দিক। এটা আমাদের ধুলাবালি থেকে আমরা দূরে থাকতে পারছি সেই কারণে, এবং আরেকজন কেউ অসুস্থ হলে হাঁচি দিলে আরেকজনের কাছে যাচ্ছে না, সেই বিষয়গুলো। করোনাটার কথা না হয় বাদ দিলাম, কিন্তু নর্মাল লাইফে যদি আমরা এই জিনিসটা চিন্তা করি, তাহলে হবে কি, আমাদের ইমিউনিটি কিন্তু এমনিতেই ডেভেলপ করবে। আমাদের যে বাইরে থেকে ডাস্টটা আমরা যে পরিমাণ নেই, সেটা যদি কমে যায়, তাহলে আমাদের ইমিউনিটি কিন্তু অলরেডি এমনিতেই ডেভেলপ করবে। তো এটা খুবই একটা ভালো একটা দিক। আর আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেছি, এটা সত্যি একটা ভালো দিক। আমাদেরকে আশা করছি যে মানে এই বিষয় অভ্যাসগুলো আমরা ধরে রাখতে পারবো, এবং আমাদের যে চিন্তা চেতনা যে পরিবর্তনটা হয়েছে, এই বিষয়গুলো ধরে রাখলে আমরা বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ এবং সুন্দর একটা পৃথিবী আমরা কল্পনা করতে পারবো, এবং বাস্তবে সেটা রূপ দিতে পারবো। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, এই পর্যন্তই রাখবো, আর কিছু রাখতে চাচ্ছি না। আর এই সব কিছু মিলে আপনারা চেষ্টা করবেন, মানে এরকম ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করব, কৃষি বিষয়ে বা এরকম বিভিন্ন যেটা প্রকৃতির সাথে যায়, হ্যাঁ, এই বিষয়গুলো আমি দেওয়ার চেষ্টা করি। সো এগুলো পেতে আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনি এই ভিডিও আপডেটগুলো পেয়ে যান যে এরপরে কী ভিডিও দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও।